हाई फ्रेंड्स वेलकम टू माई चैनल पल्लवी कुकिंग हाउस। आज के आमी रान्ना करब आलू दिए मुरगिर मांसेर झोल। दया करे आमार भिडियोटा शेष पर्यन्त देखबेन। चलुन देखे निই आमी किभाबे रान्ना करी। एखाने आमी निये निয়েছি 1 किलो मुरगिर मांस, 4टा बड़ साइजेर आलू एभाবে केटे निয়েছি, 6-7टा गोटा पेঁয়াজ और गोटा रसुन। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। এখন আমি আলুটাকে ভালোভাবে ভেজে নেব। এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা আর 7টা গোটা পেঁয়াজ। একটু নেড়েচেড়ে এর মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদমতো নুন, আপনারা আপনাদের স্বাদমতো দিয়ে দেবেন। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার। সবটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। সবটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিন মিনিট কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আবারও সবটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গোটা রসুনটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিলে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকাটা তুলে নিচ্ছি। 5 মিনিট কষিয়ে নিয়ে এখন আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকাটা তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সবটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় কাপের 2 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ চিকেন মশলা দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা বাটা। দেখুন ফ্রেন্ডস, আমার আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সবগুলো ভিডিও দেখবেন। থ্যাংক ইউ ফ্রেন্ডস।